এতকাল পর এভাবে, বিলিয়ে দিও না এই হাসি, বেঁকিয়ে দিও, কেউ দেখে ফেললে আদায় করে নিও পরিপূর্ণ দাম, কিংবা না দেখলেও যদি বা কানে কানে শুনে ফেলে অন্য কেউ, দাম চেয়ে নিও তুমি অকপটে, বিলিয়ে দিয়ে লজ্জা পুরোপুরি। ও আচ্ছা, প্রসঙ্গ পাল্টাবো, ঠিক আছে যাও, পাল্টালাম। ওই রাতের পর রাত ছিল কি দিন, মধ্যাহ্ন, সন্ধ্যার ঠিক আগে না পরে, ম্যাটার করে না তেমন, শুধু ম্যাটার করে কি অবলীলায় পাল্টে গেছিলাম আমি, ডেকের এই ধারে দাঁড়িয়ে টালমাটাল অশুদ্ধ জমিনের উপর। নাকি যেমনটা ভেবে এসেছি, চিরকাল তোমার ফুটফুটে দুই চোখের উষর কিংকর্ত বিমলতার মতন আমি আসলে অবিকল অবিকলই থেকে গেছি, আর মহাকালের অধরা বুদবুদের মতো তুমি আসলে বদলে বদলে গেছো। বিশ্বাস করো, বুঝে উঠতে পারি না কিছুই এখন আর, শুধু এতটুকু বুঝি কত হাজারো লক্ষ পৃষ্ঠার শরীর উল্টিয়েছি পাল্টিয়েছি, অদল বদল করেছি কত বইয়ের রুগ্ন ভস্মলা, মনে পড়ে কত ছন্দের অঙ্গে ছাপিয়ে দিয়েছি গম্ভীর গদ্যের দাগ, কত গদ্যের শরীরে বন্দি করেছি ক্ষয়িষ্ণু অন্তানুপ্রাস, কত তন্দ্রাচ্ছন্ন হাওয়া এসে যেন বেহালার বধির বাতাসে হয়ে গেছে পুরোপুরি বিলীন, কত লঙ্গরাত বিলুপ্ত করে আমি নগ্ন রাত্রিকে রেখেছি জাগিয়ে, এই আজও আজ, এই আজ মনে পড়ে না তোমার কোনো কিছুই এখন আর, জানা আছে নিশ্চয় ইগনোরেন্স, ইগনোরেন্স ইজ ব্লিস, অতএব থাকো তুমি তোমার একান্ত সরব সব ব্লিজগুলো নিয়ে, আমি আবারও চলি খুঁজতে আমার ফেলে আসা সেই একান্ত একান্ততা, তুমি প্লিজ শুধু বিলিয়ে দিও না তোমার ওই হাসি, বিকিয়ে দিও চর অস্পৃশ্য দামে সকলের ধরা ছোঁয়ার বহুগুণ দূরে, এই আমার কথাটি মনে রেখে নির্লজ্জ ভায়াহীনদের মতো।